হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল গড নোস। আর আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা আই গেস তোমাদের জন্য খুব বেনিফিশিয়াল আর খুব ইম্পর্টেন্ট। সো আজকে আমি বানাচ্ছি আয়ুর্বেদিক কাঢ়া। এটা কিন্তু তোমরা রেগুলার যে চা খাও তার সাথে কিন্তু মিক্স করে খেতে পারো। আমি চা দিয়েই কিভাবে কাঢ়া বানাই সেটাই তোমাদেরকে দেখিয়েছি। বাড়িতে থাকা খুব অল্প ইনগ্রিডিয়েন্ট দিয়েই কিন্তু তোমরা এটা খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারো। সো উইদাউট এনি মোর ডিলে লেটস স্টার্ট দ্য ভিডিও। কাঢ়া বানানোর জন্য সবচেয়ে প্রথমেই লাগবে জল। আমি এখানে 2 কাপ জল নিয়ে নিয়েছি। এবার জলটা একটু গরম হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টো তেজপাতা। এবার 3-4টে এলাচ মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি, মানে ক্র্যাকড এলাচ অ্যাড করে দিচ্ছি। 2টো দারচিনি অ্যাড করে দিলাম। এবার দিচ্ছি 4-5টা লবঙ্গ। এবার চা পাতা অ্যাড করে দিচ্ছি। তোমরা যদি চাও তোমরা কিন্তু গ্রিন টি দিয়েও খেতে পারো, আর আমি এখানে ব্ল্যাক টি ইউজ করছি। এবার 1/2 টেবিল স্পুন মতন গোলমরিচ অ্যাড করছি। তোমরা কিন্তু চাইলে কম বেশি করতে পারো। আমি কিন্তু এখানে জিঞ্জার বা আদা অ্যাড করেছিলাম, কিন্তু সেটা রেকর্ডিংয়ে দেখানো হয়নি। কিন্তু তোমরা অবশ্যই অ্যাড করবে। গ্রেট করা আদা আমি এখানে 1/2 টেবিল স্পুন মতন অ্যাড করেছিলাম। এই কাঢ়া কিন্তু শুধুমাত্র ইমিউনিটি বুস্টিংয়ের কাজে লাগে শুধু তাই নয়, এটা কিন্তু সর্দি কাশি বা জ্বর হলেও আমরা খেয়ে থাকি। তোমরা যদি চা না অ্যাড করতে চাও নাও করতে পারো। আর অবশ্যই এটা কিন্তু চিনি ছাড়া খাবে। তোমরা যদি চাও তোমরা কিন্তু এর মধ্যে একটু মধু অ্যাড করে নিতে পারো, সেটাও অনেক কার্যকরী। এটাকে 10 মিনিট টাইম দেবে বয়েল হওয়ার জন্য। ওয়ান টেবিল স্পুন বা 1/2 টেবিল স্পুন মতন পাতিলেবুর রস দিয়ে এটা খেতে পারো, সেটাও অনেক বেশি উপকারী। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দাও আরও এরকম ডিফারেন্ট টাইপের ভিডিও দেখার জন্য। আর পাশে থাকা ছোট বেল বাটনটাকেও প্রেস করে দিও। আমাদেরকে ফেসবুকে আর ইনস্টাতে কিন্তু ফলো করে দাও গাইস। থ্যাংক ইউ সো মাচ গাইস, থ্যাংক ইউ ফর ওয়াচিং। আর কমেন্ট করে ডেফিনেটলি জানাবে তোমাদের কিরকম লেগেছে।